সো দিল্লি এয়ারপোর্টে পৌঁছালাম। দিল্লি এয়ারপোর্ট থেকে হচ্ছে এক্স্যাক্টলি করলবাগের দিকে যাব। অলমোস্ট 1450 রুপি পরে এখান থেকে করলবাগে যেতে। সো হিয়ার আই গট দ্য ইনভয়েস अबाउट सर बांग्लादेश है, सब बढ़िया गुड बंदे हैं सर। मान लीजिए हमारे बांग्लादेश से बहुत फ्लाइट है हमारे बांग्लादेश के। यस एक मैडम आती हैं, वो जब भी आती है हमारे कॉल करती है बांग्लादेश की मैडम। ওকে, আমরা এখন করলবাগের দিকে যাচ্ছি। করলবাগে গিয়ে হচ্ছে আমরা হোটেল দেখবো। সো ওখানে হোটেল নিয়ে একটু এদিক ওদিক করা লাগতে হতে পারে, কারণ হচ্ছে যে যেটা দেখছি ওটা এখন ডিউ টু সিম কিনি নাই, মোবাইলের সিম কিনি নাই দেখে হচ্ছে যে দেয়ার ইজ নো ইন্টারনেট কানেকশন অ্যান্ড ইজিলি ফ্রম দিল্লি এয়ারপোর্ট আপনারা ওখানে এয়ারপোর্ট এক্সিটে বের হওয়ার সাথে সাথেই হচ্ছে আপনারা ট্যাক্সি পেয়ে যাবেন। সো এয়ারপোর্ট রেন্টাল দেয়ার আর লটস অফ অপশন। ট্যাক্সি লাইন ধরে দাঁড়ায় থাকে ওখান থেকে, দিল্লির থেকে হচ্ছে যে জাস্ট আপনি যাবেন, পিক করবেন অ্যান্ড হচ্ছে যে মাস্ট ইউনো টেক দ্য ইনভয়েস। ফ্লাইটের ভিতর বাংলাদেশ বিমান অনেক জোস হচ্ছে যে নন ভেজ আইটেম নিচ্ছে। এখানে আসলে হচ্ছে যে ভেজ আইটেম অ্যান্ড নন ভেজ আইটেম এই দুইটা ওয়ার্ড খুব কমন। ভেজ মিন ভেজিটেবল অ্যান্ড নন ভেজ হচ্ছে যে চিকেন মিট নিয়ে খেতে পারবেন। আর এখান থেকে এয়ারপোর্ট থেকে করলবাগ হচ্ছে গুগল ম্যাপে শো করে হচ্ছে 14 কিলোমিটার, বাট হচ্ছে এখানে এটা শো করতেছে হচ্ছে অ্যারাউন্ড 20 কিলোমিটার। লেটস সি, যাই আগে আমরা, হোপ ফর দ্য বেস্ট। সো এটা দেখতে আমাদের পুরো হচ্ছে বাংলাদেশের পদ্মা সেতুর মতন লাগে। পদ্মা সেতু যেই লোকেশনটা আছে, সি দেখছেন আপনারা পুরাই। সো দিস ইজ ডে ওয়ান অ্যাক্টিভিটিস ফর মি অ্যান্ড এটা হচ্ছে সোলো রাইড। কজ অফ প্ল্যান করার সময় হচ্ছে অনেক প্ল্যান হয়েছে, অনেক ছিল, বাট দেয়ার আর টু টাইপ অফ গ্রুপস, ইউনো 6 পিপল করে হচ্ছে 12 জনের গ্রুপ ছিলাম আমরা। বাট সবার এই প্রবলেম ওই প্রবলেমের কারণে হচ্ছে কেউই আচ্ছা সাকসেসফুলি করতে পারে না। বাট আমি তো প্ল্যান করছি যখন, সো হোপফুলি হচ্ছে এক্সিকিউট আমাকে ইনশাল্লাহ করতে হবে। আল্লাহ ভরসা। ফাইনালি দ্য ক্যাপিটাল অফ ইন্ডিয়া, দিল্লি, the livable people around here. আমরা এখন করলবাগে আছি। সো করলবাগে দিস ইজ দ্য হোটেল। এই হোটেল আমরা পাইলাম, আমাদেরকে কিছু ডিসকাউন্ট সব কিছু করে দিছে। সো হ্যাঁ ওয়া পার ওকে ওকে। সো এই হচ্ছে হোটেল অ্যান্ড দিস ইজ আওয়ার হোটেল রিজি মেডাস। অনলাইনে দেখছিলাম, সো খারাপ না। রুমের জিনিসপত্র আমরা দেখাবো আপাতত। ফার্স্ট ইস্যু হচ্ছে আই নিড টু বাই আ সিম, দেন হচ্ছে যে বাইক রেন্ট নিতে হবে। অ্যান্ড বড় কথা হচ্ছে যে আমাদের হচ্ছে পার ডে অল ইনক্লুডিং সব কিছু মিলে প্রায় 1600 রুপি পার ডে হয়েছে। তো আমি আর জুয়েল ভাই আছি, সো ইটস অ্যান গুড ডিল। সো দ্যাটস ওয়াই হচ্ছে এখানে আর কোনো ঘোরাঘুরি করে নাই, ঢুকে গেছি। কারণ সব জায়গা থেকে হচ্ছে 200-300 রুপি হচ্ছে ডিফারেন্স এখানে। সো আপনারা মাস্ট বি দেখবেন, ওখানে আরও লোকেশন আছে। বাট আমি করলবাগ নিয়েছি কজ অফ হচ্ছে এখান থেকে কুতুব মিনার অ্যান্ড হচ্ছে ইন্ডিয়া গেট সব কাছে আছে, অ্যারাউন্ড 5 to 10 কিলোমিটারের ভিতরে। আর এটাকে বলা হয় যারা হচ্ছে মোটো ব্লগার আছে, বাইকিং পছন্দ, তাদের জন্য এটা হচ্ছে যে মানে আড্ডার স্থান। हरप्रीत सिंह है। हरप्रीत सिंह, माय कंपनी नेम इज सुपर बाइक्स बाय सरस्वती मोटर्स। অলরাইট। সো দেশবাসী দেখেন এইখানে হচ্ছে সব সুপার বাইকস ভর্তি, কী লাগবে বলেন। সো আমরা এখন আছি করলবাগে অ্যান্ড এটা হচ্ছে R1250 HP অ্যান্ড দ্য জায়ান্ট ওয়ান। আর হচ্ছে এখানে আরও অনেক আছে অ্যাডভেঞ্চার অ্যান্ড দ্য লুক অ্যাট দ্য পিরালি টায়ার ম্যান, ওয়াও অ্যামেজিং, অল দ্য সুপার বাইকস ইয়ার। সো যাই, এখন হচ্ছে যে আমি আমার নিজের বাইক নেওয়ার জন্য ওয়েট করতেছি। সো তাও এখান থেকে আসলাম, বাট আনফর্চুনেটলি হচ্ছে দিস ইজ অনলি ফর সেল, নট ফর রেন্ট। অ্যান্ড ম্যান, হ্যাভ এ লুক, দ্য Kawasaki one. See, have it look. And the Hayabusa, ওনার কাছে প্রায় হায়াবুসার স্টক ভর্তি, এখানে পুরাপুরি ভর্তি। অ্যান্ড টায়ার দেখছেন ভাই, ইটস লাইক 1 বিঘা পুরাপুরি। অ্যান্ড দ্যাট ফ্রিকিং হার্লি ডেভিডসন, So look at the Ninja and the Hayabusa all around. So কোনটা লাগবে বলে, নীল, সাদা, লাল,
and the KTM is also available here. And ভাই তোমার কেমন লাগছে বাইক দেখে, সুপার বাইক দেখে? আসলে ওর আইডিয়া নাই, অ্যান্ড দ্য ফ্রিকিং BMW, অ্যান্ড ইনশাল্লাহ আল্লাহ যদি নসিব দেয় এগুলা একদিন কিনবো। অ্যান্ড দ্য সেক্সিয়েস্ট রয়্যাল এনফিল্ড, যদিও আমার পার্সোনালি মোটামুটি অন অ্যাভারেজ লাগে, ভাল লাগে না আমার এগুলা থেকে হচ্ছে যে স্পোর্টস লুকগুলো ভালো লাগে। সো আই নিড টু ব্যাক ডাউন দ্য হোটেল। তো আমরা এখন হচ্ছে টমটম ভাড়া নিয়েছি, টমটম ভাড়া নিয়ে যাচ্ছি এয়ারটেলের শোরুমে এখানে সামনে। সো হোটেল থেকে টমটম ভাড়া কিছু হাঁটাহাঁটি করলাম, পেলাম না কোনো কিছু। প্রিপেড লাইন আছে কিন্তু পোস্টপেডের লাইন নেই, বাট সবাই বলছে পোস্টপেডের লাইন নেওয়ার জন্য, তাহলে হচ্ছে পোস্টপেডের লাইন নিলে হচ্ছে তাদেরকে দিয়ে হচ্ছে নেটওয়ার্ক সুবিধা। সো দ্যাটস ওয়াই এখন যাচ্ছি এখান থেকে ইয়াতে। দেন হচ্ছে আই হ্যাভ টু কমিউনিকেট উইথ দ্য বাইক রেন্ট, ওদের সাথে কমিউনিকেট করবো, কমিউনিকেট করে দেন হচ্ছে বাইক নিব। অচেনা শহরে হচ্ছে কোনো কিছু না চিনলে কি হয়, লিটারেলি এভাবে টেম্পো টমটম এগুলা মারার পর হচ্ছে যে ফাইনালি হচ্ছে এয়ারটেলের শোরুম পাইছি সামনে। চেনা জানা থাকলে তো অবভিয়াসলি এই জিনিসটা খুব ইজি হয়ে যেত আর কি আমাদের জন্য। মানে মিয়া তো আছেই। ব্রো, তোমার অনুভূতি কি? আপনি বলেন আপনারও। জুয়েল ভাইয়ের অনুভূতি নাই। জুয়েল ভাই হচ্ছে আমার এলাকার ভাই ব্রাদার সার্কেল, তো উনি আসে অ্যাম্বাসি ফেস করার জন্য এখানে, SBI মিলা। দেন শেষ করে ফেলেন। সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে কিনলে পানি নিলাম হচ্ছে 20 রুপি দিয়ে, কিন্তু হোটেল আলাদা বলে 38 রুপি লাগবে। মানে যারা এখানে কিনবে তো চিনবে, আর যারা যদি কিনবে না তারা তো মানে গলা কেটে ছেড়ে দিবে এখানে, না? বাট আমরা আমাদের হোটেলটার ওভারভিউটা আপনাদেরকে দেখাবো। সো ফার্স্ট অফ অল হচ্ছে যে আগে সিমটা নিয়ে নিই, স্টেবল ইন্টারনেট কানেকশন লাগবে টু ফাইন্ড আউট দ্য লোকেশন, দ্যাটস ওয়াই। অ্যান্ড দেন আই হ্যাভ টু কল, বাইকটা নিব। সো দেখি কি হয়। সো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথে থাকেন স্টেপ বাই স্টেপ। আর যারা আমার এখানে হচ্ছে যে নতুন সাবস্ক্রাইবার তাদেরকে বলি, রাইডার স্টাইল হচ্ছে একটা ওয়েব সিরিজ। ফ্রম দ্য বিগিনিং ফার্স্ট এপিসোড থেকে নিয়ে স্টার্ট করে লাস্ট এপিসোড পর্যন্ত আমরা যেসব অ্যাক্টিভিটিসগুলো হয় ওই সব অ্যাক্টিভিটিসগুলো দেখার জন্যই হচ্ছে ওয়েব সিরিজটা আমাদের টার্গেট। ফাইনালি ফোন অ্যাক্টিভেটেড করলাম, কারণ হচ্ছে এখানে এয়ারটেলের কোনো সিমের দোকান নাই, আর ছাতার নিচে যেসব সিম সেল করে ওই সব সিমের হচ্ছে যে কোনো বিলিভ নাই। তো বললাম 1000 টাকা সিম নিয়েছে এয়ারটেলের, আনলিমিটেড টক টাইম উইথ 2 GB ইন্টারনেট ডাটা পার ডে। কিন্তু আমার সামনে আর চিটাগংয়ের আরেকজন ভাইয়ের সাথে পরিচয় হলো, ওখানে ওনার থেকে 600 টাকা রাখছে। সো জানি না কি হলো, ঠকলাম না পারফেক্ট হলো জানি না। বাট এখানে আরেকটা ঝামেলা আছে। তো লাদাখে ঢোকার সময় আমার ফোন অ্যাক্টিভ থাকবে না, কথা ওখানে নেটওয়ার্ক পাবো না। আর আমাদের জুয়েল ভাই তো অলরেডি কাইট হয়ে গেছে। ভাই অচেনা শহরে কেমন? হ্যাঁ ভালো, খুব ভালো। অচেনা শহরে তার কাছে খুব ভালো লাগতেছে। অ্যান্ড প্রচুর ক্ষুধা লেগে গেছে এখন আমাদের, যদি আমরা লাঞ্চ করছিলাম, আমরা লাঞ্চ সময় ছিল 1টা বাজে, অ্যান্ড হাঁটাহাঁটি করে অনেক সময় গেছে। আর ফোন অ্যাক্টিভ থাকার কারণে হচ্ছে যে লোকেশন ইজিলি ট্র্যাক করতে পারতেছি এখান থেকে। আর অনলি 1 কিলোমিটার দূরে আছে আমাদের হোটেল। তো হোটেলে যাই, আজকের কোনো প্ল্যান নাই, দেখি বাইকের কি আপডেট আসে। তো বাইকের আপডেট অনুযায়ী হচ্ছে আপনাদেরকে কালকের থেকে মজা শুরু হবে। সো একটু ধৈর্য ধরে থাকেন। আর রাইডার স্টাইল তো আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য তো আছেই। তো আমার কাছে কেন জানি মনে হলো এই জিনিসটা দেখে পুরোপুরি, বলেন তো কোন লোকেশনের সাথে মিল আছে? মানে এক জায়গায় ইটস লুকস লাইক সেম, অল দ্য টাইম সেম, নাথিং সিরিয়াস অ্যাবাউট দ্য লোকেশন। অ্যান্ড সুন্দরীরা তো আছে এখানে। সো দিস ইজ আওয়ার রুম। আমাদের রুম, এই রুম পড়ছে কারুলবাগে ফায়াজ রোডে আছে। এমনি ইউজুয়ালি প্রাইস হচ্ছে যে 2250 রুপি করে পার নাইট, আবার এক্সক্লুডিং হচ্ছে আপনার GST 12% অ্যান্ড সার্ভিস চার্জ 10%। বাট আমরা এটা পাইছি 1600 রুপি দিয়ে উইদাউট এনি সার্ভিস চার্জ অ্যান্ড এনি GST।
হোটেলের মধ্যে আসছি যখন, হোটেলে যদি আমরা বাথরুম না দেখাই, সো ইটস অ্যান হাই কমোড, স্যানিটাইজ ফর প্রোটেকশন, সো খারাপ না, ভালোই। 1600 রুপি দিয়ে আরও আছে এখানে, অনেক অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আমরা উঠে গেছি এখানে, 2 রাত থাকবো এখানে, 2 রাত থেকে হচ্ছে আবার বের হয়ে যাবো। সো অলরেডি আজকের দিনটা তো হাফ ডে এখানে শেষ। কালকে সকালবেলা উঠে হোপফুলি হচ্ছে যে বাইক নিতে যাব। অ্যান্ড আমাদের জুয়েল ভাইয়ার হচ্ছে যে আছে, এম্বাসি ফেস আছে। ওকে, লেটস সি, ওয়েট ফর টুমরো।